হ্যাঁ চমৎকার আসছে কিন্তু অনেকেই দেখবো দেখো ফুল ফোর্সে যে আগুন আসতেছে আমি আমি আপনার কাছে নিয়ে আসতেছি এ গনগনা আগুন একবারে এত তাপে মানে তাপের কারণে কিন্তু রান্নার স্বাদের ভেরিয়েশন হয় মানে বেশি তাপে রান্নলে একরকম টেস্ট লাগে কম তাপে রান্নলে আরেক রকম টেস্ট লাগে আর এই চুলাগুলোর সিস্টেম ভালো তো বেশিরভাগ হিট আটকায় থাকে আবার কিছু চুলা আছে না যে শুধু উপরে থেকে হিট বেশি বের হয়ে যায় আমাদের এদিকে চুলাগুলো হ্যাঁ আবার অনেকে বলে এগুলো নাকি ধোয়া বেশি না না ধোয়া বেশি তুমি দেখছো এই বইছো তোমার চোখে লাগছে তো না